হিরো আই স্মার্ট 110 i3s মডেল। তো এই গাড়িটার কী কী সমস্যা আছে দেখাচ্ছি। তো সবের আগে আওয়াজটা শোনায় গাড়িটার। ঠিক কর বলা। শুনতে পাওয়া যাচ্ছে কি জানি না, কতটা পাওয়া যাচ্ছে না। তো এরকম তো আওয়াজ থাকেই না, এটা এরকম হয়ে গেছে গাড়িটার আওয়াজ। তো আজকে শুধু জাস্ট ধোয়া হয়েছে গাড়ি, আর কিছু করা হয়নি। কাল খোলা হবে, কি কি মাল লাগছে, কি কি করতে হবে, কত টাকা খরচ, সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। খুলতে গিয়ে একটা আজব জিনিস লক্ষ্য করলাম, এটা দেখাচ্ছি কি করেছে মিস্ত্রি। এই দেখেন, এরকম স্প্রিং কখনোই থাকে না এর মধ্যে, আর এই স্প্রিং দেওয়ার জন্যই এগুলো সব ভেঙে গেছে। এগুলো সব ভেঙেছে, রোলারটা ভেঙেছে এই মোটা স্প্রিং দেওয়ার জন্যই। এটাও ফেটে গেছে, তো বদলাতে হবে। পুশ রডের অবস্থাও খারাপ। পুশ রডের মাথায় রাবার নেই। আই স্মার্ট গাড়িটা রেডি হয়ে গেছে, স্টার্ট কর। এবার আওয়াজ শোনা যাচ্ছে, একদম পরিষ্কার আওয়াজ। আগের আওয়াজের থেকে এখন কত সুন্দর আওয়াজ হচ্ছে। তো খরচ হয়েছে এটা মাত্র 710 টাকা। এই খরচে এই কাজ কমপ্লিট হয়ে গেছে। আওয়াজ একদম পরিষ্কার। এর টাইমিং চেন কিট নষ্ট হয়ে গেছিলো, ওটা পাল্টাতেই গাড়ি একদম ওকে।